সো গাইস, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ডাউনলোড করে চলুন আমি বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। সো গাইস, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ করবেন pixabay.com। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে সাউন্ড ইফেক্টেরও একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে সব সাউন্ডগুলো এসে পড়বে নিচে। আপনারা সাউন্ডের ইফেক্টগুলো দেখতে পাবেন, এখান থেকে ইজি ডাউনলোড করতে পারবেন। যেমন সাইডে ডাউনলোডের অপশন আছে, সেখান থেকে ইজি ডাউনলোড করতে পারবেন।